প্রিয় পাখিগুলা ছেড়ে দিব। তো আজকে আমাদের খারাপ লাগতেছে, তারপর অনেক ভালো লাগতেছে, যেহেতু এই পাখিগুলা মুক্ত হয়ে আকাশে উড়বে। আজকে তারা তাদের বন্ধু বান্ধবের কাছে ফিরে যাবে। এবং গাইস, আমরা এগুলো পাখিদেরকে অনেক দিন পালছি, খাওয়াইছি। আজকে নতুন বছরের উপলক্ষে আজকে আমরা পাখিদেরকে ছেড়ে দিব। তো চলো বন্ধুরা, যাওয়া যাক। না, ছেড়ে দিও না। ওরা পাখিগুলোকে নিয়ে যাচ্ছে, আজকে তাদের প্রিয় পাখিকে উন্মুক্ত করে দিবে খোলা আকাশে। যে বন্ধুরা আমরা যাচ্ছি, তো ফারহান, তোমার কি মন খারাপ লাগতেছে? অনেক কি মন খারাপ লাগতেছে? আমারও মন খারাপ লাগতেছে। এখন কি করবো, এখন ছেড়ে দিব আমরা। চলো আসো। পাখিগুলা ঠুট মুখ সব পেয়েছে। Esse o parque doce. তোমরা আসতে নেমো। সবাই সাবধানে আসো, দেখো আবার পড়ো না। তো ওরা চলে আসছে পাখি নিয়ে। ওরা ওদের প্রিয় পাখিগুলিকে আজকে এখান থেকে উন্মুক্ত করবে। তো সবাই সাথে থাকুন, দেখতে থাকুন। ওরা এই পাখিগুলিকে ছেড়ে দিবে এখন। কষ্ট লাগতেছে। সুন্দর
সুন্দর 4টা পাখি, অনেকদিন ধরে ওরা পালতেছে, প্রায় 3-4 মাস হয়েছে। এই পাখিগুলিকে তুমি কি নামে ডাকতা? হ্যাঁ, এটার দাম দিছিলাম আমি তুলতুনি। এই যে ওই খালি বাইরে যাওয়ার চেষ্টা করে, ফারহান, ওরা নতুন বান করে। তোমার কি মন খারাপ হইতেছে ওদের জন্য? অনেক মন খারাপ, কার জন্য বেশি মন খারাপ? এগুলো সব জন্য। তো এখন কি পাখিগুলি ছাড়বা না কি করবা? ছেড়ে দিব, ছেড়ে দিব। ওরা ওদের বন্ধু বান্ধবের সাথে এখন যাবে, এটা শুনে আমাদের অনেক ভালো লাগতেছে। পাখিগুলি ছেড়ে দিবা? জি, কতদিন ধরে রাখছো এগুলিকে? 3-4 মাস। 10 আচ্ছা, দিন। তোমরা এই পাখিগুলিকে কিভাবে ধরছো? আমরা ওই যে মশারি দিয়ে। ও আচ্ছা, ঠিক আছে। তো ওদেরকে ছাড়বা, ঠিক আছে? তো তোমাদের তো আস্তে আস্তে অনেক ভিউয়ার হয়েছে, তো জি। ওদের উদ্দেশ্যে কিছু বলবা? হ্যাঁ, আপনারা একটা লাইক করে দেন এবং সাবস্ক্রাইব করে দেন। শুধু লাইক আর সাবস্ক্রাইব? তোমরা এত বড় একটা মহৎ কাজ Comment. করতেছো, পাখিগুলিকে ছাড়তেছো, শুধু লাইক আর সাবস্ক্রাইব? হুম। তুমি কমেন্ট আমো Comment একটা করতে? লাইক সাবস্ক্রাইব করে দেন। আর কিছু চাওয়া নেই? না, তোমাদের তো অনেকে দেখবে। হ্যাঁ, অনেকে দেখবে, খালি একটা লাইক। গাইস, আপনারা শুধু একটা লাইক সাবস্ক্রাইব করে দেন। লাইক আর সাবস্ক্রাইব? হ্যাঁ, হ্যাঁ, ভালো হয়ে যাইতে আচ্ছা, চলতেছে। ঠিক আছে। তো ওদের চাওয়া শুধু একটু আপনারা ভিডিওটা দেখে লাইক দিয়ে দিবেন আর একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যাতে ওদের কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। আর গাইসরা আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিবেন। তো ওরা আজকে যে কাজটা করতেছে এটার জন্য অবশ্যই আপনাদের কাছ থেকে নাম রাতুল ব্লগার। আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই আশা করা যায়। ওদের কাছে আরও পাখি আছে, তো ওদেরকে আপনারা উৎসাহিত করবেন, আর উৎসাহিত করার একটি মাধ্যম কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারা কমেন্ট করেন তাহলে নেক্সটে ওদের আরও, তোমাদেরকে কি পাখি আছে? গুগু পাখি আর কি আছে? ঘুঘু পাখি, শালিক পাখি, চড়ুই পাখি। আচ্ছা, তাহলে তোমাদেরকে যদি এখানে ইয়ে করে তারপর তোমরা কি পাখিগুলিকে কি করবা? জিগার পাখি। আমরা এগুলো ছেড়ে দিব। ছেড়ে দিবা? জি। আচ্ছা, ঠিক আছে। তো ওদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, নেক্সট ওরা যে ওই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসবে, ঠিক আছে? এই তো পাখিগুলি। আমাদের পাখিগুলো দেই, তারপর আদর করে। ওরে আই হাই ওই পাহাড় দাও, নাও ধরো, আমি কাদর। নাও তোমার হাতে নাও। ও বাবা, বাবা গো, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। ধরো, হারান লাগে না, হারান লাগে না। সাবান ধরো, কি খাবে না, এই দিক দিয়ে ধরো, এই দিক দিয়ে ধরো। আচ্ছা, ঠিক আছে, ওকে, আসো। আসো আসো আসো। এই আমরা পাখিগুলো এখন ছেড়ে দিব। ভালো পাখি। এই যে আদর করো। পিছনে এদিকে ধরো। সামনে যা, সামনে যা। আরে সামনে যা। হ্যাঁ, ছেড়ে দিলাম। তোমরা তালি দিবা।